Today I'm gonna show you black mussels with the tomato salsa and white wine. Black mussels, amazing একটি seafood dishes. I'm trying to bring here a very unique recipes with the mussels, tomato and wine flavors. Black mussels are very popular dishes for the seafood lovers. Black mussels found in Africa, Atlantic Ocean, Pacific Ocean. Mussels known for their health benefit has a lot of proteins. আমি শেফ প্রসেনজিৎ আর তোমাদের প্রত্যেককে ওয়েলকাম টু মাই চ্যানেল কুক উইথ শেফ প্রসেনজিৎ। মাসেলস হলো বেসিক্যালি একটি সামুদ্রিক প্রাণী, আমরা এটিকে সি ফুডও বলে থাকতে পারি। আর মাসেলসকে বাংলায় বলা হয় ঝিনুক। তাহলে এই ঝিনুক দিয়ে আমরা কিভাবে খাবার তৈরি করতে পারি বিদেশি স্টাইলে, সেটা হতে পারে ইটালিয়ান হতে পারে, সেটা হতে পারে কন্টিনেন্টাল হতে পারে। তো আমি তোমাদের আজকে দেখাবো ব্ল্যাক মাসেলস উইথ টমেটো অ্যান্ড ওয়াইন ফ্লেভার্স। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো রেসিপিটা পেতে হলে ভিডিওটি দেখতে থাকো আমার সাথে। Low heat non-stick pan with the olive oil. I am going to add on it chopped garlic or minced garlic. Garlic need to be sauteed well, fried well. Make sure the garlic getting a brown color. After that I am going to add on it black mussels. তোমরা দেখতেই পাচ্ছ ঝিনুককে আমি অ্যাড করে নিলাম রসুনের সাথে। So now I am going to toast on it garlic অ্যান্ড মাসেলস টুগেদার। ভালো করে আমি সৌতে করে নেব, ভালো করে আমি এটাকে টস্ট করে নেব। আফটার দ্যাট আই এম গোয়িং টু অ্যাড অন ইট সাম ফ্রাগ্রেন্স লাইক থাইম। ইটস আ হার্বস, অর্গানিক থাইমস ফ্লেভার। সো ফ্রেশ থাইম আমি অ্যাড করে নিলাম। ইটস আ কাইন্ড অফ হার্বস, ভেরি বিউটিফুল ফ্লেভার্ড উইথ আ সুইট অ্যারোমা। যখনই আমরা বিদেশি খাবারের কথা বলবো তো থাইমস, ওয়াইন, টমেটো কিন্তু ভীষণভাবে কন্টিনেন্টাল কুইজাইন্স বা ইউরোপিয়ান কুইজাইন্সগুলোতে ভীষণভাবে ব্যবহার করা হয়। সো আমি তোমাদের সামনে সবসময় চেষ্টা করি ওয়ার্ল্ড কুইজাইন্স বা ফিউশন কুইজাইন্স আনার জন্যে বা বিদেশি নানা রকম খাবার আনার জন্যে। অ্যাড করে নিলাম হোয়াইট ওয়াইন। হোয়াইট ওয়াইনটাকে কিন্তু আমাদের ভালো করে ইভাপোরেট করতে হবে, ভালো করে এটাকে ড্রাই করতে হবে। সো মেক শিওর ইয়োর প্যান হট ওয়েল দ্যাট ওয়াইন শুড বি ইভাপোরেট। দেখো একটা ভাপ উঠছে, স্টিম উঠছে, মানে হোয়াইট ওয়াইনটা কিন্তু ইভাপোরেট হচ্ছে। হোয়াইট ওয়াইনের যে অ্যালকোহলটা সেটা কিন্তু উড়ে যাবে, এর মধ্যে রয়ে যাবে ফ্লেভারটা। সো এটার মধ্যে আমি হোয়াইট ওয়াইন অ্যাড করার পরে এটাকেও আমি ভালো করে টস্ট করে নেব বা সৌতে করে নেব। মাসেলস, গার্লিক, থাইমস অ্যান্ড হোয়াইট ওয়াইন টুগেদার। ইটস এ নাইস রেসিপি, বিলিভ মি। যতক্ষণ না ওয়াইনটা শুকিয়ে যাচ্ছে বা ড্রাই হচ্ছে বা ইভাপোরেট হচ্ছে আমি টস্ট করে যাবো। অ্যাড করে নিলাম টমেটো সালসা। ইটস আ মেক্সিকান সালসা। রেসিপি হলো টমেটো, লাইম, অনিয়ন, সিলান্ত্রো বা ধনে পাতা বা কোরিয়েন্ডার লিভস। আমার কাছে ভিডিও রয়েছে আগে সালসা, মেক্সিকান সালসা, তোমরা গিয়ে দেখে নিও কীভাবে হাউ টু মেক টমেটো সালসা মেক্সিকান স্টাইল। আমার ভিডিও রয়েছে, জাস্ট গো অ্যান্ড সার্চ অন মাই প্রোফাইল। সো আমি সালসাটাকে উইথ গার্লিক, ওয়াইন, থাইমস অ্যান্ড মাসেলসের সাথে ভালো করে সিমার করে নেবো। লেট ইট কুকড, দ্য টমেটো মেক শিওর কুকড, অ্যান্ড আই এম গোয়িং টু অ্যাড অন ইট টমেটো জুস বা তোমরা টমেটো সসও অ্যাড করতে পারো। তো আমি টমেটো সালসা, টমেটো জুস অ্যাড করে নিলাম। তোমরা যদি চাও টমেটো সসও ইউজ করতে পারো। ইটস আ অ্যাবসলিউটলি ইউরোপিয়ান বা ক্লাসিক্যাল ফুড বলতে পারো। অ্যাড অন ইট পিঞ্চ অফ সল্ট অ্যান্ড দেন আই এম গোয়িং টু অ্যাড অন ইট ক্রাশড ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়ো। তোমরা দেখতেই পাচ্ছ আমি ব্ল্যাক পেপার, ক্রাশ করা ব্ল্যাক পেপারকে অ্যাড করলাম এই মাসেলসের বা টমেটো ওয়াইন সসটার মধ্যে। সো অল দি ইনগ্রিডিয়েন্টস নাও আই এম গোয়িং টু সিমার ওয়েল, নিড টু কুকড ওয়েল। তোমরা অনেকেই বলো শেফ আপনি কেন বাঙালি খাবার নিয়ে আসেন না, আপনি কেন সবসময় একটু অন্য ধরনের খাবার নিয়ে আসেন। দেখো আমি ট্রাই করি গ্লোবাল কুইজেন্সকে তোমাদের সামনে তুলে ধরবার জন্য। আমি ট্রাই করি যারা হোটেল ম্যানেজমেন্ট করছে, যারা শেফ হতে চাইছে, বিগিনার্স যারা সবে এই ইন্ডাস্ট্রিতে শুরু করছে, তাদের জন্য আমি চাইছি নতুন নতুন ইনগ্রিডিয়েন্টস নিয়ে আসার জন্য। তোমাদের ফ্যামিলিতে বা রিলেটিভসের মধ্যে কেউ যদি হোটেল ম্যানেজমেন্ট করে থাকে বা করছে বা কিচেনে জব করছে অ্যাজ এ শেফ, জাস্ট শেয়ার দ্য ভিডিও উইথ দেম। তারাই যেন জানতে পারে, নতুন নতুন কিছু শিখতে পারে। দ্যাটস ওয়াই আই এম কামিং হিয়ার উইথ দিস কাইন্ড অফ ভিডিও। নাও আই এম গোয়িং টু add on it cherry tomato. So flavor, it's a tangy flavor with a wine. Going to add on it Italian
parsley বা any kind of parsley. So the the recipe, it's a simple recipe, doesn't mean lot of spices. আমি আগেই বলেছি একটা ভালো খাবারের জন্য অনেক মশলার দরকার হয় না। এ গুড ফুড ডাজন্ট নিড আ লট অফ স্পাইসেস। আমি ভালো করে এটাকে সিমার করে টস্ট করে নিচ্ছি। যখনই আমরা ইউরোপিয়ান কুইজাইন্স, ফ্রেঞ্চ কুইজাইন্স, কন্টিনেন্টাল কুইজাইন্সের কথা বলবো, সেখানে কিন্তু খুব একটা মশলার ইউজ হয় না। সেখানে জাস্ট টমেটো, হার্বস, গার্লিক, অলিভ অয়েল, এইসব ইনগ্রিডিয়েন্টসগুলোর ব্যবহার কিন্তু খুব বেশি। মাসেলস কিন্তু অলমোস্ট কুক হয়ে গেছে। অ্যাবসলিউটলি ইজি রেসিপি, বাট তোমরা এটাও ভাবছো যে কুকিং ভীষণ সহজ। না, কুকিং সহজ নয়, কুকিং ভীষণ প্র্যাকটিসের দরকার রয়েছে। কুকিং হলো এক্স্যাক্টলি একটা আর্ট যেখানে রয়েছে অল দ্য ইনগ্রিডিয়েন্টসের কেমিস্ট্রি। সো ইউ শুড নো ওয়েল হাউ টু ইউজ দ্য ইনগ্রিডিয়েন্টস। সো এটার জন্য প্র্যাকটিসের দরকার রয়েছে। আমার ব্ল্যাক মাসেল টমেটো সালসা উইথ ওয়াইন সস রেডি হয়ে গেছে। মাসেলসের যে ডিশটি, কালো ঝিনুকের ডিশটিও তোমরা দেখতে পাচ্ছ, এটাও রেডি হয়ে গেছে। সো এটার সাথে কিন্তু আমরা সার্ভ করতে পারি গার্লিক ব্রেড। সো তোমরা গার্লিক ব্রেডের ভিডিও আমার আগে রয়েছে, তোমরা দেখে নিও। সো ইটস আ ভেরি ইজি রেসিপি, ট্রাই অ্যাট হোম, ট্রাই অ্যাট হোটেল, রেস্টুরেন্ট। আর যারা বিগিনার্স এই হোটেল ইন্ডাস্ট্রিতে বা কালিনারি ইন্ডাস্ট্রিতে, তাদের জন্য ভীষণ ভালো একটি রেসিপি। জাস্ট তোমরা ফলো করো এবং জাস্ট শেয়ার উইথ ইয়োর কলিগস, শেয়ার উইথ ইয়োর ফ্রেন্ডস, শেয়ার উইথ ইয়োর হোটেল ম্যানেজমেন্ট স্টুডেন্ট। আশা করব ভিডিওটি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এবং অল দি ইনগ্রিডিয়েন্টস, সি দ্য লুকস, ইয়েলো, রেডিশ, ব্ল্যাক, গ্রিন, সো অল দি কালার ওভার দেয়ার। সো টেস্ট অ্যামেজিং, বিলিভ মি। যদি তোমরা ট্রাই করো ব্ল্যাক মাসেলস বা এই কালো ঝিনুকটি, তোমাদের মুখে লেগে থাকবে অ্যামেজিং। আশা করি ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নিচের বেল আইকনটিকে টিপে দাও যাতে আমার বানানো প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে এবং সবার প্রথমে। তাহলে আজকে এখানেই, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।